Please subscribe Mobile Unlocking M channel. Then press the bell icon. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো এমআই নোট 4 এমআরটি ডঙ্গলে কিভাবে এমআই অ্যাকাউন্ট রিসেট করতে হয় বা ডিসেবল করতে হয়। দেখতে পাচ্ছি দিস ফোন ডিভাইস ইজ লক, দ্য অ্যাকাউন্ট লক। তো আমার অলরেডি পিছনের ব্যাক কভার খোলা আছে, ব্যাটারি কানেক্টরটা রিমুভ করব। রিমুভ করার পর আমাদের মোবাইলটিকে ইডিএল মোডে নিয়ে যেতে হবে। তার আগে আমি এমআই অ্যাকাউন্ট আনলকের টুলটি আমি ওপেন করছি এমআরটি ডঙ্গল 2.60। তারপর এখানে আমাকে মডেল নম্বরটি সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আমাদের মোবাইলটি ইডিএল মোড চলে গেছে। দেখতে পাচ্ছি কিউডি লোডার 9008। তো এখানে আমাদের অটোতে কমফোর্ট সিলেক্ট করতে হবে 12, আমি সিলেক্ট করলাম। তারপর আমি এখানে রিমুভ অ্যাকাউন্ট স্টার্ট, কিছুক্ষণ সময় লাগবে, তারপর আমাদের অটোমেটিক হয়ে যাবে। দেখতে পাচ্ছি কমপ্লিটেড। এখন আমি একবার এফআরপি সব আমি রিমুভ করে দেবো যদি এফআরপি পড়ে। দেখতে পাচ্ছি ইজিআর এফআরপি, তারপর আবার আমাকে পিজার দিয়ে টেস্ট পয়েন্টটি শর্ট করতে হবে এবং ইউএসবি কানেক্ট করতে হবে। হয়ে গেছে আমাদের ড্রাইভার। তো আবার আমি এখন ইজিআর এফআরপিতে ক্লিক করব। হ্যাঁ, আমাদের ডান। এখন আমাদের সব লক কেটে গেছে।